হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মনিস 2 মিনিট কিচেন। আজকে আপনাদের সাথে একটি সর্দি কাশির ঘরোয়া টোটকা রেসিপি শেয়ার করব। এই গরমে অনেক শিশুর ঠান্ডা লেগে যাচ্ছে, সেক্ষেত্রে এই ঘরোয়া টোটকাটি আপনারা ব্যবহার করে দেখতে পারেন, অনেক উপকারে আসবে। প্রথমেই নিয়ে নিলাম 1 মুঠো পুদিনা পাতা। আপনারা এখানে তুলসী পাতাটাও ইউজ করতে পারেন। পুদিনা পাতাতে আছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সাথে দিয়ে দেব 4 থেকে 5টি লবঙ্গ। এর সাথে আরও কিছু কাঁচা আদা কুচি কুচি করে কেটে নেব। আপনারা এখানে হলুদ, কাঁচা হলুদ যেটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে একটা পেস্ট করে নিতে হবে। এটা আপনারা অবশ্যই সকালে খালি পেটে একটু গরম করে খেয়ে নেবেন। শুধু বাচ্চারা না, সব বয়সেই খাওয়া যাবে এটি। ঠান্ডা কাশির জন্য খুবই উপকারী। আপনারা টানা 7 থেকে 10 দিন এটা খেয়ে দেখবেন, খুবই উপকার পাবেন। ভালোভাবে পেস্ট করা হয়ে গেলে আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ভালোভাবে চেপে রসগুলো বের করে নেব। এই পুদিনা পাতার রসটি সকালে খালি পেটে একটু হালকা গরম করে এর ভিতরে মধু মিক্স করে খাওয়াতে পারবেন। যেহেতু একটু আদা আর লবঙ্গ দিয়েছি, এর জন্য একটু মধু মিক্স করার কথা বলেছি। যাদের মধু মিক্স করার প্রয়োজন নেই তারা নর্মালি এটা খেয়ে নিতে পারবেন। টানা 7 দিন খাওয়ার পরে আপনারা অবশ্যই এটি উপকার পাবেন। আশা করি আজকের এই টোটকা রেসিপিটা আপনাদের পছন্দ হয়েছে। আজ তাহলে আসি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।